एकदन्तं महाकायं लम्बोदरं गजाननं विघ्ननाशं करं देवं हिरण्यं प्रणमाम्यहम्। জয় সিদ্ধিদাতা গণপতি গণেশায় জয় নমঃ। গাং গণপতায় নমঃ। বন্ধুরা, শিব পুরাণ থেকে পাঠ করে শোনাচ্ছি গণেশের জন্মকথা। তো এই গণেশ হচ্ছে সর্ব দেবতার আগে পূজ্য দেবতা। তো তিনি বিঘ্ন হরণ করেন। তো তার জন্মকথা শুনুন একান্ত মনে, খুবই ভালো লাগবে। তো চলুন পাঠ শ্রবণ করুন। ঋষিগণ কহিলেন, ওহে মুনি সুত, তুমি ধন্য কৃত হও যে নিশ্চিত। এখনে জিজ্ঞাসা করি গণেশ কেমনে, সর্বজন পূজ্য হন শাস্ত্রের বিধানে। তার আবির্ভাব কথা করো বর্ণন, কিসের কারণে তিনি হন গজানন। ঋষিদের বাক্য শুনে কহে সুতবর, সকল প্রশ্নের আমি দিব যে উত্তর। ব্যাসদেব মুখে যাহা করেছি শ্রবণ, সে সকল যথাযথ করিব বর্ণন। একদিন জগৎমাতা কৈলাস ঈশ্বরী, শঙ্করে সম্বোধি কহে ওহে ত্রিপুরারি। জগৎ সংসারে যে বা পুত্রহীন হয়, সেই জন কভু ক্রিয়ায় অধিকারী নয়। অতএব মম বাক্য করহ শ্রবণ, পুত্রবান হও তুমি এই আকিঞ্চন। দেবীর এতে বাক্য করিয়া শ্রবণ, মিষ্ট ভাষে কহে তারে দেব পঞ্চানন। শুনো শুনো গিরিসুতে বচন আমার, অনুচিত বাক্য কেন কহ বারবার। জগৎ সংসারে যেই হয় গৃহীজন, তাহার অবশ্য হয় পুত্র প্রয়োজন। আমি কভু গৃহী নহি পর্বত নন্দিনী, পুত্রে মম কিবা কাজ বল দেখি শুনি। যেই জন গৃহী হয় জগৎ মাঝারে, পুত্র আর ধন সেই অভিলাষ করে। গৃহীজন পুত্র বাঞ্ছে পিণ্ডের কারণ, নিশ্চয়ই জানিবে নাহি আমার মরণ। পরম পুরুষ আমি তুমি যে প্রকৃতি, সদানন্দ রূপে দোহে করি অবস্থিতি। আত্মারাম রূপে দোহে করি বিচরণ, পুত্র লয়ে বল দেবী কিবা প্রয়োজন। এতে বচন শুনি পর্বত নন্দিনী, বিনয় বচন কহে ওহে শূলপাণি। তুমি যাহা কহ যুক্তি যুক্ত সুনিশ্চয়, তবু পুত্র কোলে নিতে বাসনা যে হয়। অপত্য জনম দাও আমার উদরে, যোগ ত্যাজি আমি তারে পালিব সাদরে। পুত্র লয়ে সদাই আমি করিব পালন, যোগী হয়ে তুমি সদা করো বিচরণ। চুম্বিতে পুত্রের মুখ হয়েছে বাসনা, কৃপা করি পূর্ণ করো আমার কামনা। আমার যদ্যপি করো ভার্যা বলি জ্ঞান, পুত্র উৎপাদন কর ওহে মতিমান।
পার্বতীর বাক্য শুনি কহে পঞ্চানন, শুনো শুনো মহাদেবী আমার বচন। পুত্র ভাবে কেন দুঃখ করিছ সুন্দরী, কৈলাস ঈশ্বর আমি তুমি সুরেশ্বরী। পুত্র লাভে যদি তব হয় আকিঞ্চন, যদি বাঞ্ছা হয় পুত্রে করিতে চুম্বন। বাসনা পুরিব আমি ওগো সুরেশ্বরী, এখনই তোমারে পুত্র সমর্পণ করি। এই মত বাক্য কহি দেব পঞ্চানন, পার্বতীর বস্ত্র এক করি আকর্ষণ। পুটুলি করিয়া তাহা পার্বতীর কোলে, ফেলিয়া দিলেন হাসি পুত্র লহ বলে। তোমার তনয় এই করিনু অর্পণ, বাসনা পুরায়ে কর বদন চুম্বন। এতে বচন শুনি দেবী সুরেশ্বরী, কহিলেন শুন শুন ওহে ত্রিপুরারি। মম রক্ত বর্ণ বস্ত্র করিয়া গ্রহণ, পুত্র লহ বলি করে করিলে অর্পণ। বস্ত্র লয়ে কি করিব হে মহেশ্বর, পুত্র বাঞ্ছা করিতেছে আমার অন্তর। পুত্র কার্য কভু নাহি হইবে বসনে, পরিহাস কর ত্যাগ ধরি গোচরণে। পশুমতি নহি আমি ওহে পঞ্চানন, রক্তবর্ণ বস্ত্রে মম কিবা প্রয়োজন। পুত্র পেয়ে লোভিতম যে সুখ অন্তরে, বসনে তেমন সুখ হবে কি প্রকারে। এই রূপে বিলাপ করি পার্বতী তখন, বস্ত্রমূর্তি গৃহ মাঝে করেন ক্ষেপণ। এ রূপে বিবাদ হয় হরের আগারে, তাহা নিবারিতে হরি চিন্তিয়া অন্তরে। দরিদ্র বিপ্রের বেশ করিয়া ধারণ, চলিলেন ধীরে ধীরে হরের সদন। অতি বৃদ্ধ জীর্ণ শীর্ণ ক্ষীণ কলেবর, তৈল বিনা শুষ্ক কেশ মস্তক উপর। যষ্টি হাতে ধীরে ধীরে করিয়া গমন, উপনীত হন রাশি মহেশ সদন। ক্ষীণ কণ্ঠে দ্বিজ কহে শুনো হো শঙ্কর, দেখো আমি জীর্ণ অতি ক্ষীণ কলেবর। সপ্তরাত্রি রহিয়াছি কষ্টে অনাহারে, ভক্ষ দ্রব্য দাও কিছু কৃপা দৃষ্টি করে। একাকী এসেছি আমি সঙ্গে কেহ নাই, প্রাণ যায় দাও কিছু মন সুখে খাই। পরেতে উমাকে কহে দ্বিজ রূপী হরি, শুন শুন মম বাক্য গিরিজা সুন্দরী। দয়া করে দাও কিছু করিব ভোজন, জগত জননী তুমি বিদিত ভুবন। যষ্টি হাতে ক্ষীণকায় করি দর্শন, জিজ্ঞাসা করেন দেবী বিপ্রের তখন। কি নাম তোমার দ্বিজ বল হো আমারে, কোন স্থানে বাস তুমি করো নিরন্তরে। তব আগমনে আমি হইনু ভাগ্যবতী, সার্থক জীবন মম জানিনু সম্প্রতি। দ্বিজ আগমনে গৃহ সুপবিত্র হয়, দ্বিজ হতে শ্রেষ্ঠ নাহি জানি যে নিশ্চয়। দ্বিজ পূজা নাহি করে যেই মূঢ়মতি, তাহার জীবনে হয় অশেষ দুর্গতি। দ্বিজ কহে পরিচয় কি দিব তোমারে,
আমি তব পুত্র হই জানিবে অন্তরে। দ্বিজের এমন বাক্য করিয়া শ্রবণ, জিজ্ঞাসিল হর জয়া তাহারে তখন। কি রূপে হইলে পুত্র কহ মহামতি, শুনিতে কৌতুক হৃদে জন্মিতেছে অতি। দ্বিজ কহে শুন শুন শাস্ত্রের বচন, পঞ্চপিতা পঞ্চপুত্র বহু মাতা হন। জন্মদাতা বিদ্যাদাতা অন্নদাতা আর, শ্বশুর অভয়দাতা শাস্ত্রের বিচার। এই পঞ্চপিতৃ মধ্যে গণনা যে করি, পঞ্চনন্দনের কথা শোনা গো ঈশ্বরী। আপন ঔরসজাত যে হয় নন্দন, পোষ্যপুত্র ভৃত্য শিষ্য এই চারিজন। আর যে শরণাগত তারে পঞ্চধরি, পুত্রের নির্ণয় এই জানিবে ঈশ্বরী। যাহার উদরে জন্ম করয়ে ধারণ, স্তন দিয়া কিংবা যেই করয়ে পালন। জন্মকালে নারী ছেদ যেই নারী করে, অন্নদান দেয় যেই পোষণের তরে। ইহা ভিন্ন গুরু পত্নী পুত্রের রমণী, পিসি মাসি ও শাশুড়ি অন্যের গৃহিণী। জননী বলিয়া গণ্য এই সভয়, শাস্ত্রের বিচার ইহা জানিবে নিশ্চয়। যেহেতু তোমারও আমি লয়েছি শরণ, তাই আমি হইলাম তোমার নন্দন। সুস্বাদু যে কিছু ফল আছে তব ঘরে, দধি দুগ্ধ ক্ষীর ছানা মাখন আদি করে। ঘৃত অন্ন পরমান্ন আন তরা করি, মিষ্ট দ্রব্য যাহা কিছু দাও গো ঈশ্বরী। যাহাতে উদর পূর্ণ হয় গো আমার, তাহার উপায় কর কি বলিব আর। জগত জননী তুমি বিদিত ভুবনে, জগত ঈশ্বর শিব জানে সর্বজনে। সর্বফল দাত্রী তুমি বিদিত ভুবন, অসাধ্য তোমার কিছু না করি দর্শন। আহার করিব সুখে পুরিবে উদর, ভোজন করিয়া যেন হই লম্বোদর। চতুর্বর্গ ফল দাত্রী তুমি ভগবতী, তব হৃদে বিরাজিত শ্রীহরি ভক্তি। জগতের মাতা হয়ে বিপ্রের কারণ, কেন এত সকাতর না বুঝি কারণ। কর্মফলে সুখ দুঃখ ভুঞ্জে জীব চয়, কর্ম বিনা নাহি ফল জানিবে নিশ্চয়। আর এক কথা কহি শুন ভগবতী, যে জন হরির প্রতি করয়ে ভক্তি, জগতে তাহার নাহি ঘটে কর্মফল। হরিপদে লীন সেই হইবে কেবল, কৃষ্ণে সহচর হয়ে রহে ফুল্ল মনে। শাস্ত্রের প্রমাণ এই কহি তব স্থানে, ইন্দ্রিয় দমন করি যেই সাধুজন, হরিপদ দিবানিশি করয়ে পূজন। হরি নাম জপ করে পুলক অন্তরে, মৃত্যুজয়ী সেই জন কহিনু তোমারে। জন্ম জন্ম জাতিস্বর হয় সেই জন, পরম বৈষ্ণব সেই বিদিত ভুবন। তারপর সে সর্বতীর্থ সুপবিত্র হয়, বেদের বচন এই নাহি কো সংশয়। গুরু দত্ত কৃষ্ণ মন্ত্র যে করে গ্রহণ,
বৈষ্ণব বলিয়া তরে করিবে গণন। জনেক বৈষ্ণব যদি জন্মে বংশেতে, সেই বংশ সুপবিত্র হইবে জগতে। হরি ভক্ত শোনে যদি করে বসবাস, অবশ্য পাতক তার হইবে বিনাশ। কহিলাম তথ্য কথা তোমার সদনে, সর্বফল দাত্রী তুমি বিদিত ভুবনে। লোক শিক্ষা দিতে তুমি জগত ঈশ্বরী, হরিব্রত করি তুমি পূজিলে মুরারি। হরির নিকটে বর লোভেছ নিশ্চয়, জন্মিবে তোমার এক অপূর্ব তনয়। গণেশ রূপেতে কৃষ্ণ হইবে নন্দন, যুগে যুগে কৃষ্ণে পাবে তনয় রতন। এত কহি তিরোহিত হন বিশ্বপতি, বিস্ময়ে স্তম্ভিত হয়ে রহে ভগবতী। বিস্মিত হইয়া ভাবে দেব পঞ্চানন, কোথা গেল দ্বিজ বর হয় কোন জন। দেবী কহে হায় হায় ক্ষুদিত হইয়ে, এসেছিল বিপ্রবর আমার আলয়ে। কোথা গেল কেন নাহি করিল ভোজন, কোথা গেলে বিপ্রবরে পাব দর্শন। কোথা দ্বিজ কৃপা করো আমার উপর, অতিথি হইবে বুঝি জগত ঈশ্বর। অভুক্ত অতিথি যদি ফিরিবে কখন, তবে গৃহী মহাপাপে হয় নিমগন। তার পিণ্ড পিতৃকুল কভু নাহি লয়, অন্তিমে নরকে সেই যাইবে নিশ্চয়। এই রূপে দুঃখ করে কৈলাস ঈশ্বরী, অকস্মাৎ দৈববাণী হয় শূন্য পরি। কেন সতী দুঃখ করো বিষাদিত মনে, গৃহ মধ্যে গৃহা দেখো তনয় রতনে। বিঘ্ন বিনাশন পুত্র হয়েছে আগারে, সর্ব অগ্রে তার পূজা হইবে সংসারে। রূপের আধার পুত্র কর দর্শন, কৃষ্ণের অংশেতে তার হইল সৃজন। অতিথি রূপেতে বিপ্র হেরিলে যাহারে, বিপ্র নহে হরি তিনি জানিবে অন্তরে। দৈববাণী শুনি দেবী আনন্দে মগন, গৃহ মধ্যে গিয়া পুত্র করে দর্শন। শয্যাতে শুইয়াই আছে রূপের আধার, রূপ হেরি দেবী হৃদে লাগে চমৎকার। সূর্যের সমান প্রভা পুত্রের শরীরে, বিশাল ললাট দেশ জন মনোহরে। পক্কবিম্ব সম কিংবা শোভে অষ্টধার, যুগল নয়ন যেন কমল সুন্দর। শিশুর রোদন শুনি জগত ঈশ্বরী, অবিরল ধারে ফেলে স্নেহ অশ্রুবারি। পার্বতী মহেশে ডাকি কহেন তখন, তরা করি গৃহে এসো ওহে পঞ্চানন। রক্ত বস্ত্রে যেই পুত্র করিলে গঠন, দয়াময় হরি তাতে দিলেন জীবন। ব্রত তপ শৌচ আদি যোগের সাধন, তীর্থ শ্রাদ্ধে যত পুণ্য হইবে অর্জন। ততোধিক পুত্র মুখ দর্শনে হয়, শাস্ত্রের বচন ইহা কভু মিথ্যা নয়। পুত্রহীন গৃহ প্রভু আধার সমান, হেন পুত্র দেখো আসি ওহে মতিমান। পার্বতীর হেন বাক্য করিয়া শ্রবণ, দ্রুত গতি গৃহ মাঝে যান পঞ্চানন।
হেরিলেন পুত্র মুখ অতীব সুন্দর, কাঞ্চন বরণ যেন তেজেতে ভাস্কর। মহেশ্বরী মহেশ্বরে কহেন তখন, আমার বচন দেব করহ শ্রবণ। হারাধন পেলে হয় আনন্দ যেমন, দরিদ্রের মন যথা যদি লভে ধন। গভীর সলিল পড়ি যদি ভেলা পায়, বিপন্ন লোকের মন যে রূপ তাহায়। গভীর নিশীত কালে পথিক যেমন, পথ ভুলি ভ্রমে পথে গহন কানন। তাহার মাঝারে যদি পাইবে আশ্রয়, যে রূপ আনন্দ হৃদে সে জনার হয়। সে রূপ পুত্রের মুখ করি নিরীক্ষণ, আমার অন্তর হইল পুলকে মগন। মহেশ্বর কহে প্রিয়ে তব পূর্ণ ফলে, লোভিনু এমন পুত্র আপনার কোলে। তরা করি স্তন দুগ্ধ করহ অর্পণ, কোলে লইয়া সতী তবে আনন্দে মগন। স্তন দুগ্ধ দেন তার বদন বিবরে, চুম্বন করেন কত অতি স্নেহ ভরে। গণেশের জন্ম কথা যেই জন শুনে, বিঘ্ন কভু নাহি আসে তাহার ভবনে। পুত্র লাভ করি শিব আর হৈমবতী, মহোৎসব করে কত কৈলাস বসতি। অসংখ্য অসংখ্য দুঃখী করে আগমন, ভোজন করায় সবে দেব পঞ্চানন। অসংখ্য অসংখ্য ধন দিলেন সবারে, সকলে উৎসব করে আনন্দ অন্তরে। দামামাদ গড় বাজে নিত্য গীত হয়, দেবগণ আসিলেন হরের আলয়। আনন্দে গণেশ কোলে করি পঞ্চানন, হর্ষচিতে সবাকারে করানো দর্শন। গণেশের রূপ হেরি যত বিপ্রগণ, যক্ষ গন্ধর্বাদি সবে বিস্ময়ে মগন। একান্ত অন্তরে সবে আশীর্বাদ করে, মহামহোৎসব উঠে কৈলাস নগরে। বিষ্ণু কহে শুন শুন ওহে পঞ্চানন, তব তুল্য জ্ঞানী হবে তোমার নন্দন। দীর্ঘজীবী হবে পুত্র বচনে আমার, পরম পুরুষ এই গুণের আধার। পদ্মজনী মিষ্ট ভাষে কহেন তখন, পুত্রের যশেতে পূর্ণ হবে ত্রিভুবন। হরি ভক্ত হবে পুত্র বচনে আমার, সবার আগেতে পূজা হইবে ইহার। আমার সমান হবে ধর্মপরায়ণ, মহাবল হবে পুত্র কহিনু বচন। অনন্তর আশীর্বাদ করে পঞ্চানন, সর্ববিদ্যা পারদর্শী হইবে নন্দন। হরি ভক্ত হবে পুত্র নাহি কো সংশয়, শান্ত দান্ত ধীর হবে অতি সদাশয়। লক্ষ্মী কহে এই পুত্র কৃষ্ণ তুল্য হবে, ধার্মিকেরও শ্রেষ্ঠ পুত্র হবে এই ভবে। ইহার গৃহেতে আমি রব অধিষ্ঠান, শিবের তনয় হবে সবার প্রধান। আশীর্বাদ করে বরে মেনকা সুন্দরী, অতি ধীর হবে পুত্র ওহে ত্রিপুরারি। জগতেরও সব লোক করিবে পূজন, আমার বচন মিথ্যা নহে কদাচন।
মদন আশিস করে আনন্দিত মনে, বিঘ্ননাশী হবে পুত্র এ তিন ভুবনে। ধৈর্যশীল হবে পুত্র আমার সমান, সিদ্ধিদাতা বুদ্ধিদাতা সবার প্রধান। পার্বতী আশিস করে তনয়ে তখন, শিব তুল্য যোগী হবে আমার নন্দন। শিবের সমান পুত্র করিবে আহার, বিঘ্ননাশী লম্বোদর হইবে কুমার। এই রূপে আশীর্বাদ করে দেবগণ, অতঃপর আশিস করিল মুনিগণ। আশীর্বাদ করি সবে পুলক অন্তরে, মন সুখে যায় তবে আপন আগারে। গণেশের জন্ম কথা করিলে শ্রবণ, কোনো বিঘ্ন নাহি আসে তাহার সদন। যেই জন দুঃখী হয় এ ভব সংসারে, সেই জন যদি শুনে একান্ত অন্তরে, অতুল সৌভাগ্য হয় জানিবে তাহার। শাস্ত্রের বিচারেই কহিলাম সার, অপুত্রক যদি ইহা করয়ে শ্রবণ, অচিরে সে জন পায় সুন্দর নন্দন। ইহার প্রসাদ নির্ধনের ধন হয়, রোগ রাশি দূরে যায় শ্রবণে নিশ্চয়। বন্ধাপুত্রবতী হয় নাহিক সংশয়, সিদ্ধিপ্রদ গণদেব জানিবে নিশ্চয়। যাত্রাকালে যে বালয় গণেশের নাম, অবশ্যই সিদ্ধ হয় তার সর্বকাম। গণেশের প্রতি যে বা সদা ভক্তি করে, সার্থক জীবন তার এ ভব সংসারে। বন্ধুরা, এত সময় গণেশের জন্ম কথা শুনলেন, শিবপুরাণ থেকে পাঠ করলাম। তো এর পরের পর্বে আসবে গণেশ কেন গজানন এবং একদন্ত। তো বন্ধুরা, পরের পর্ব সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।